নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর মূল আলোচনার বিষয় যাদের বুকে কফ জমে আছে, নাকে সর্দি সবসময় থাকে, নাক দিয়ে জল পড়ে, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। আজকের ভিডিওর প্রথম শুরুতে যে আমি ওষুধটা নিয়ে আলোচনা করছি, সেই ওষুধটার নাম হচ্ছে অ্যাসকোরিল এলএস। এই অ্যাসকোরিল এলএস খেলে পারে আপনার যদি শরীরে অ্যালার্জি গঠিত কোনো কাশি থাকে এবং বুকে কফ জমা থাকে, বুকের কফটা অতি সহজেই বের করতে সহযোগিতা করবে। এই অ্যাসকোরিল এলএস সিরাপটা আপনি নিয়মিত 10 ml করে খাবার পরে সকালে, দুপুরে এবং রাত্রে দিনে 3 বার করে যদি খান তাহলে খুব উপকার পাওয়া যাবে। এই অ্যাসকোরিল সিরাপ খেলে বুকটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। এই অ্যাসকোরিল সিরাপে রয়েছে লিভোসালবুটামল সালফেট, অ্যাম্ব্রোক্সোল হাইড্রোক্লোরাইড এবং গুয়াইফেনেসিন এক্সপেক্টরেন্ট, যার জন্য এই এক্সপেক্টরেন্ট কফ সিরাপটা বুকের জমা যত কফ থাকে বেরোতে খুব সহজেই সাহায্য করে। এই অ্যাসকোরিল এলএস সিরাপটা খেলে আপনার বুকের জমা কফ অতি সহজেই বের করে দেবে এবং নিমেষেই আপনার বুকটা হয়ে যাবে সম্পূর্ণ পরিষ্কার। এবং আপনার যদি কোনো অ্যালার্জির সমস্যা থেকে থাকে, সেই অ্যালার্জির জন্য যদি কাশিটা হয়ে থাকে, তবুও এই সিরাপটার সঙ্গে আপনি যখনই এই লিনিফেক্স এম ট্যাবলেটটা ব্যবহার করলে আপনি টোটাল আপনার গলায় যে খুসখুস করে এবং গলায় যে খুসখুসানি কাশিটা থাকে, এই লিনিফেক্স এম ট্যাবলেটটা নিয়মিত রাত্রেবেলায় একটা করে খেলে সেই গলার খুসখুসানি কাশিটা আপনার খুব সহজেই সেরে যেতে পারে। এই লিনিফেক্স এম ট্যাবলেটের ভেতরে রয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড এবং মন্টেলুকাস সোডিয়াম। এই ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড এবং মন্টেলুকাস সোডিয়াম আপনার গলায় যে সমস্ত অ্যালার্জি আছে সেই অ্যালার্জিটাকে সম্পূর্ণ দূর করবে এবং আপনার ফেফড়েতে যদি কোনো অ্যালার্জি গঠিত সমস্যা থাকে সেই অ্যালার্জিটাকে সম্পূর্ণ দূর করে দেবে। আপনি যখনই অ্যাসকোরিল এলএস সিরাপের সঙ্গে এই লিনিফেক্স এম ট্যাবলেটটা নিয়মিত ব্যবহার করছেন, প্রত্যেক দিন রাত্রে একটা করে লিনিফেক্স এম ট্যাবলেট খেলে আপনার গলার এবং বুকের সমস্ত ধরনের অ্যালার্জির থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে